বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো হার্ড ডিস্কের হেলথ কমে গেলে অথবা 0% হয়ে গেলে কেমন হয়। আমার ল্যাপটপের হার্ড ডিস্ক না, এটা হচ্ছে এনবিএমই এসএসডি। এনবিএমই এসএসডির হেলথ 0% হয়ে গেছে। 0% হওয়ার কারণে আমার এখানে ক্রস চলে আসছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন ক্রস দেখাচ্ছে। এটা বলতেছে যে কোনো সময় হার্ড ডিস্কটা ক্র্যাশ করতে পারে। তো এটা কিভাবে ফিক্স করা যায় এটা নিয়ে একটু আলোচনা করব আজকে। প্রথমে আমরা একটা সফটওয়্যার ডাউনলোড করে নিব। এটা গুগলে সার্চ করলে পাওয়া যায়। সফটওয়্যারটা হলো সফটওয়্যারটার নাম হলো হার্ড ডিস্ক। এটা আমরা এখান থেকে সার্চ করে দেখাই। এটা হলো আমি এস চাপি, এই যে হার্ড ডিস্ক সেন্টিনেল, এই অ্যাপসটা ডাউনলোড করতে পারবেন। এটা প্রো ভার্সন কিনতে পাওয়া যায় অথবা ফ্রি ভার্সন পাওয়া যায়, ক্র্যাক ভার্সন পাওয়া যায়। ক্র্যাক ভার্সনটা আপনারা অনলাইন থেকে ডাউনলোড করে নেবেন, তাহলে ক্র্যাক ভার্সনই সুবিধা পাওয়া যায় ভালো। আচ্ছা, এখন আমার হার্ড ডিস্কটা দেখাচ্ছে হেলথ 0%, টেম্পারেচার 38। টেম্পারেচার অনেক সময় বাড়তে পারে, কমতেও পারে। আপনার পিসি ইউজ করার উপরে হার্ড ডিস্ক কতটা গরম হবে সেটার উপর টেম্পারেচারটা শো করবে। আর আমার পিসির হেলথ দেখাচ্ছে 0%। এখানে যদি আমরা ওভারভিউতে দেখি, দেখাচ্ছে আমার এস্টিমেট রিমেনিং টাইম 0 ডে, মানে 0 দিন, 1 দিন, 0 দিন, মানে কোনো দিনে নেই, যে কোনো সময় এটা আমার ক্র্যাশ হয়ে যেতে পারে। তো এখন এটাকে আমি কিভাবে এটার হেলথটাকে 0% থেকে 100% অথবা তার কাছাকাছি কতটুকু পর্যন্ত নেওয়া যায় সম্ভব, এটা আমি নেওয়ার জন্য চেষ্টা করতেছি। তো প্রথমত আপনারা এখানে 1 2 3 4 5 6 নম্বর একটা অপশন আছে, এখানে সারফেস টেস্ট। তারপরে হচ্ছে অ্যানালাইজ ডিস্ক সারফেস উইথ ডিফারেন্ট মেথড। এখানে এটাকে টেস্ট করে নেবেন আপনার হার্ড ডিস্কে কোনো ব্যাড সেক্টর আছে কিনা। ব্যাড সেক্টর এখানে ক্লিক করে এখান থেকে রিড টেস্ট, এটা আপনি এইভাবে ওকে দিবেন, আবার একটা কন্টিনিউ দিবেন। এখন এটা আপনার মোটামুটি ধরেন এটা অনেকক্ষণ সময় লাগবে। এখন এখানে আবার দেখাচ্ছে আমার হার্ড ডিস্কের কতটুকু অংশ ভালো, কতটুকু অংশ ড্যামেজ, কতটুকু অংশ ব্যাড সেক্টর। এইভাবে এটা আপনার এই পর্যন্ত আসবে। আসলে আপনার এখানে এটা শো করবে যে কতটুকু অপশন আপনার কাজ চলতেছে, ভালো আছে, কতটুকু খারাপ আছে। তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, কিছুটা আমি স্কিপ করে দিই, তাহলে